আমাদের আজকের আয়োজন মিক্স ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস আমাদের সবারই পছন্দ, শুধুমাত্র ভাত ভাজা সেও কিন্তু দারুণ মজা। ছেলেবেলায় রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়ে আম্মা প্রায় সকালবেলা তৈরি করে দিত ভাত ভাজা। সেই স্বাদের কথা এখনো চোখ বন্ধ করে আমি বলে দিতে পারি। সেই ভাত ভাজাই যদি এত অসাধারণ স্বাদের হয়, তাহলে চাইনিজ মিক্স ফ্রাইড রাইস কতটা মজাদার সে কিন্তু আর ব্যাখ্যা দিয়ে বলার কোনো প্রয়োজনই পড়ে না। সার্ভ করা গরম গরম মিক্সড ফ্রাইড রাইস দেখে আপনি নিশ্চয়ই এই রেসিপিটা এখন জানতে চাচ্ছেন। চিন্তা নেই, কারণ আমি নিজেও হাজির হয়েছি আজকে এই রেসিপিটা নিয়ে। তো চলুন দেখে নেই রেসিপিটি। প্রবাসী বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। মিক্সড ফ্রাইড রাইস রান্না করার আগে বেশ কিছু উপাদান আমাদেরকে গুছিয়ে নিতে হবে। তো চলুন সেটাই আমরা এখন শুরু করি। এখানে রয়েছে হাফ কেজি বাসমতি চালের ঝরঝরে ভাত। ভাতের চালটা কিন্তু আমি পুরোপুরি রান্না করিনি, 90% ফুটিয়ে নিয়েছি। টকবগে গরম পানিতে চালটা দেওয়ার পর যখন 90% চালটা ফুটে এসেছে, আমি তখন পানিটা ঝরিয়ে ফেলেছি। আর পানি ঝরিয়ে সেই গরম চালটাকে আমি ঠান্ডা পানিতে আবার কিন্তু ধুয়ে নিয়েছি, তারপরে আবার পানি ঝরিয়ে নিয়েছি। আর এই ঠান্ডা পানিতে ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে তাতে ভাতটা ঝরঝরে থাকবে। তা নাহলে গরম অবস্থায় যদি আমি চালটাকে রেখে দিতাম, সেই 90% কুক হওয়া চালটা কিন্তু ঠান্ডা হতে হতে 100% কুক হয়ে যেত। আমি সেটা চাইনি। নিয়েছি একটা চিকেন ব্রেস্ট। এটাকে একেবারে কুচি কুচি করে কিন্তু কাটিনি, কিছুটা মাঝারি সাইজের টুকরো করে নিয়েছি। নিয়েছি 250 গ্রাম চিংড়ি, যার খোসা ফেলে দিয়েছি, পিঠের কাছে শিরাটা ফেলে দিয়েছি, তবে লেজটা কিন্তু রেখে দিয়েছি। মিক্সড ফ্রাইড রাইসের এই বেসিক 3টা ইনগ্রেডিয়েন্টকে আমরা এখন কিছুটা তৈরি করে নিব। চালটার মধ্যে আমরা 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ টেস্টিং সল্ট দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা যত ভালো হবে, ফ্রাইড রাইসটাও কিন্তু ততই মজা হবে। চিকেনটাই আমরা ব্যবহার করব 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ হট সস, 1 টেবিল চামচ টমেটো কেচাপ, দিব 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ হানি। এই হানিটা কিন্তু অবশ্যই সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, এর কারণে মিক্সড ফ্রাইড রাইসের টেস্টটাই কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। সামান্য একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এর মধ্যে যোগ করব একটা ডিম, আর সেটাকেও মিশিয়ে নিব। দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। সব শেষে চিংড়িটা মেখে রাখার পালা। চিংড়িতে আমরা দিব 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ সয়া সস আর 1 টেবিল চামচ ফিশ সস। আর সবকিছু দিয়ে এটাকে এখন ভালো করে আবার মেখে নিব। সবকিছুকে এখন আমরা 10 থেকে 15 মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দিব। আর একটা জিনিস খেয়াল করেছেন, চিকেন এবং ফিশ ম্যারিনেট করার সময় আমরা কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করিনি, কারণ যে ক্যাচাপগুলো আমরা ব্যবহার করেছি প্রতিটা ক্যাচাপের মধ্যেই রয়েছে লবণ। তাই এই মুহূর্তে আমরা লবণটা দিচ্ছি না, একদম শেষে আমরা টেস্ট করে দেওয়ার সুযোগ তো পাবই। এ পর্যায়ে ফ্রাইড রাইসটার সাথে ব্যবহার করার জন্য আমরা কিছু ভেজিটেবল রেডি করে নিব। আমি নিয়েছি 1 কাপ মটরশুঁটি। কালারফুল একটা কম্বিনেশন তৈরি করার জন্য আমি কিন্তু নিয়েছি লাল ক্যাপসিকাম। সবুজ ক্যাপসিকামটা আমি ব্যবহার করছি না, যেহেতু মটরশুঁটিটা সবুজ। পুরো লাল ক্যাপসিকামটা আমি জুলিয়ান কাটে লম্বা করে কেটে নিয়েছি। ক্যাবেজ বা বাঁধাকপি আমি নিয়েছি 2 কাপ, সেটাকে আমি কুচি করে নিয়েছি। কালারফুল ভাবটা ধরে রাখার জন্য আমি ব্যবহার করছি রেড ক্যাবেজ, তবে আপনাদের হাতের কাছে রেড ক্যাবেজটা না থাকলে সবুজ বাঁধাকপি ব্যবহার করলেও চলবে। একটা পুরো পেঁয়াজকে আমি মোটা মোটা চাকচাক করে কেটে কোষগুলো খুলে নিয়েছি। এই পেঁয়াজটা আছে 1 কাপ। আমরা আরও নিয়েছি 1 চা চামচ আদা কুচি, 2 টেবিল চামচ রসুন কুচি, বেশ কিছু কাঁচামরিচ মাঝখানে লম্বা ফালি করে আমরা কেটে নিয়েছি। আর আমি কিন্তু ভিতরে শিরাটা ফেলিনি, যেহেতু আমি একটু ঝাল ঝাল চাচ্ছি। তবে আপনারা যদি ঝালটা অ্যাভয়েড করতে চান, সাদা শিরাটা অবশ্যই ফেলে দিবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমরা ব্যবহার করব কিছুটা লেমন গ্রাস। আমরা 1 টেবিল চামচ পরিমাণ লেমন গ্রাস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমরা সরাসরি চুলার কাছে, কারণ রান্নাটা শুরু করব।
মিডিয়াম ফ্লেমে চুলাটাকে সেট করে নিয়ে আমরা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 কাপ তেল। 1 কাপ তেলটা এখন বেশি মনে হলো, রান্নাটা শুরু করলেই কিন্তু বোঝা যাবে তেলটা বেশি না। এই তেলটা শুরুতেই আমরা একবারে দিয়ে দিয়েছি, আর এই তেলেই আমরা পুরো রান্নাটা শেষ করব। এদিকে আমি 1/2 কাপ ময়দা, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পাপরিকা, সামান্য গোলমরিচ আর সামান্য টেস্টিং সল্ট দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে শুকনো ময়দার এই মিশ্রণটার মধ্যে মেরিনেটেড চিকেনের পিসগুলো গড়িয়ে নিয়ে আমরা বাদামি করে ভেজে নিব। খেয়াল রাখতে হবে এই ভাজার সময় যেন চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, আর ক্রিস্পি ভাব তো কিছুটা থাকবেই, এজন্যই আমরা কর্নফ্লাওয়ারটা মিক্স করেছি। চিকেন মেরিনেটের এই যে মশলাটা রয়ে গেছে, এটা কিন্তু যত্ন করে রেখে দিব, কারণ এটা আমি ফ্রাইড রাইসে ব্যবহার করে ফেলবো। আপাতত এই ভাজা চিকেনগুলো আমি একপাশে সরিয়ে রাখবো, আর এখন এই একই তেলে ভেজে নিব চিংড়িগুলো। তবে তার আগে চুলাটাকে মিডিয়াম লো ফ্লেমে নিয়ে যাচ্ছি। চিংড়ি বেশি তাপে ভাজলে শক্ত হয়ে যাবে। খুব অল্প সময়ে নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়ে আমরা চিংড়িটাকে উঠিয়ে নিব। তেলে দেওয়ার পর সামান্য রং পরিবর্তন হয়ে এলেই আমরা একে উঠিয়ে ফেলবো। একই তেলে প্রথমে আমরা এখন দিয়ে দিব কুচি করে রাখা আদা এবং রসুন, তার সাথে সাথে দিয়ে দিব লেমন গ্রাসটাও। হালকা ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভার ছড়ানো শুরু হলেই আমরা দিয়ে দিব সেই পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে এখন এমন ভাবে ভেজে নিব যেন পেঁয়াজটা শুধু নরম হয়, বাদামি না হয়। আর পেঁয়াজটা নরম হয়ে এলেই আমরা দিয়ে দিব সবুজ মটরশুঁটি আর লাল ক্যাপসিকাম। এগুলোকেও এখন একসাথে কিছুটা সময় ভেজে নিতে থাকবো। ভাজা ভাজা হয়ে এগুলো যখন কিছুটা নরম হয়ে আসবে, তখন এর মধ্যে মিশিয়ে দিব রাইস। চালটাকে এখন সবজির সাথে খুব ভালো করে ভেজে নিব। আর খেয়াল আছে নিশ্চয়ই যে আমরা চালটা কিন্তু 90% কুক করে নিয়েছিলাম। এই ভাজাভাজি করতে করতেই কিন্তু বাকি 10%ও রান্না হয়ে যাবে। চালটা যখন সবজির সাথে পুরোটা ভালো করে মেশানো হয়ে যাবে, তখন মাঝখানে আমরা একটু জায়গা বের করে নিব, কারণ এখানে আমরা ডিম ভেঙে দিব। এই মিক্সড ফ্রাইড রাইসটাতে আমরা ব্যবহার করব 4টা ডিম। রাইসটার সাথে মিশিয়ে দেওয়ার জন্য ডিমগুলোকে আমরা এখন চামচ দিয়ে নেড়ে স্ক্র্যাম্বল এগের মতো তৈরি করে নিব। তবে পুরো ডিমটা মেশানোর আগে আমরা এখন দিয়ে দিব সেই মেরিনেটের মশলাগুলো, যেগুলো আমরা ফ্রাইড রাইসে ইউজের জন্য রেখে দিয়েছিলাম। দিয়ে দিব কাঁচামরিচ আর ভাজা চিংড়িগুলো। এখন দিয়ে দিব সেই রেড ক্যাবেজগুলো। আর রেড ক্যাবেজটা পরে দেওয়ার কারণ হচ্ছে, রেড ক্যাবেজ অতিরিক্ত হিটে যদি আমি বেশি ভাজাভাজি করি, তাহলে কিন্তু এটা এরকম রঙিন না থেকে কালো হয়ে যাবে, যেটা দেখতে মোটেও ভালো লাগবে না। সবকিছু একসাথে সুন্দর করে আমরা মিশিয়ে নিব। আর সবকিছু একসাথে মেশানো হয়ে গেলেই আমরা এখন দিয়ে দিব চিকেনগুলো। আর চিকেনটা শেষে দেওয়ার কিন্তু একটা কারণ আছে, কারণ শুরুতেই বলেছিলাম চিকেনটা আমরা একটু ক্রিস্পি করে ভেজে রাখছি। এই ক্রিস্পি ভাবটা রাখার জন্যই কিন্তু আমরা চিকেনটা পরে মেলালাম। চিকেনটা মিশিয়ে দেওয়ার পর আমরা কিন্তু খুব বেশি আর একে ভাজবো না, তারপরেই আমরা সার্ভ করব গরম গরম মজাদার মিক্সড ফ্রাইড রাইস। আমি আশা করছি সহজ আর মজাদার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। দেখা হবে সামনে আবার নতুন কোনো গল্প বা নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত খোদা হাফেজ।